প্রবলেম হচ্ছে, মানে কি প্রবলেম হচ্ছিল আপনার? ফার্স্ট যে প্রবলেমটা নিয়ে এসেছিলেন? আমার সবথেকে বড় প্রবলেম হচ্ছে স্পন্ডিলাইটিস। সেটা মোটামুটি আমার ধরেন 15 বছর হ্যাঁ 15 বছর থেকে ধরেন স্পন্ডিলাইটিস। সেটা অনেক ট্রিটমেন্ট করেছি। হ্যাঁ, যখন ট্রিটমেন্ট করি তখন ঠিক থাকে, আবার কিছুদিন পরে আবার সেই যে প্রবলেম হ্যাঁ উল্টাতেই চলে আসে। তো ডাক্তারের পরামর্শ হচ্ছে এক্সারসাইজ করতে থাকতে হবে। যদি ভালো থাকতে চাও তাহলে এক্সারসাইজ করতে হবে। আর এখন আপনি প্রবলেম কি ফিল করছেন? মানে এখন অনেকটা রিলিফ। ওটা একটা থেরাপি হয়েছে। হ্যাঁ, দুটো। বাট আপনার আগে মানে প্রথম যখন এসেছিলেন তখন ফার্স্ট কি প্রবলেম ছিল? প্রবলেম ছিল এই স্পন্ডিলাইটিসটা মেইন, তারপর হচ্ছে পায়ের নিচটা। স্পন্ডিলাইটিসে মানে কি প্রবলেম ফেস করতেন? মানে ঝুঁকতে, উঠতে, বসতে, এগুলো বলুন। মানে আপনার হেডেক কি হতো? প্রচন্ড পেইন হতো, মানে খচখচ করে লাগতো। যদি আমি গাড়ি চালাচ্ছি, স্কুটি চালাতে গিয়ে পুরো খোঁচা দিত। মানে পিন চোপার মতো, কোনো সেন্স নেই। এই একটা ওরকম হয়ে যায়, পুরো ব্যথাটা পিঠ অব্দি নেমে আসতো। ওকে, তো দুটো নেওয়ার পরে অনেকটা রিলিফ তবে এখন এই সাইডগুলো একটু খোঁচা মারে। আজকে আবার একটা থেরাপি হবে, চলে আসো এবার। ওকে, কেমন ফিল হচ্ছে? একদম আগে থেকে যে প্রবলেমটা আপনি বলছিলেন যে একটু হালকা আছে, যেটা সেটাও দেখুন একটু কতটা ফিল লাগছে। মানে এখন নেই, মনে হচ্ছে যে কিছুই নেই শরীরে, ব্যথা হয়তো পরে হবে, কিন্তু আপাতত একদম ব্যথা নেই। আচ্ছা, ওকে, একটু মুভ করে দেখুন, রান করুন, একটু আর্চ করুন, জাস্ট এইভাবে একটু হাতটা নিয়ে আর্চ করুন। মুভ করতে গেলে আপনার একটা যে বাধা ফিল ছিল, সেই ফিলটা আছে কি না? ফুল ইজি হয়ে গেছে। একটু ব্যাক সাইড পুশ, যেগুলো এগুলোতে যে টান পড়ছিল ওটা নেই। বসে থাকুন একটু, এখানে হাঁটুতে খটখট আওয়াজ ছিল, ওটাও নেই। ওকে, নিচে একটা প্রবলেম হচ্ছিল, সেটাও চলে গেছে। ওকে, হাঁটুতে একটা আওয়াজ হতো বসলে না। ঠিক আছে, ওকে। কেমন লাগলো আপনার এই থেরাপিটা নেওয়ার পরে? একটু যদি আপনি বলেন। আমি বলবো যাদের সত্যি যারা ব্যথায় ভুগছেন তাদেরকে এখানে আসা উচিত, একবার হলেও এসে এখানে ট্রাই করা উচিত, যে সত্যি ব্যথা গায়েব হয়ে যায় এটা দেখে নেওয়া উচিত সবার। ওকে, থ্যাংক ইউ। আপনার যে ভিডিওটা নিলাম আমাদের এই সোশ্যাল মিডিয়াতে, আপনি যদি পারমিশন দেন তাহলে ছাড়তে পারি, যেটা আপনাদের মতন মানুষ আছে প্রচুর যারা বাইরে মানে অলরেডি ভুগছেন আর কি। সেটাই না, আমি চাই সবাই আসুক, সবাই সুস্থ থাকুক, এই বার্তাই দেবো আমি সবাইকে। থ্যাংক ইউ। ওকে।